যে প্রশ্নটা আসছে সেটি সমাধানটা দেখি। তো এটা মেইনলি হচ্ছে এটা প্রতিধ্বনি রিলেটেড। তাহলে প্রতিধ্বনির ক্ষেত্রে যে কন্টেন্টগুলো আগে আমাদের জানতে হবে এগুলো যদি দেখি, যে প্রতিধ্বনির ক্ষেত্রে শব্দটি শোনার একটা শর্ত আছে, যেটি সময়টা লাগবে হচ্ছে 0.1 সেকেন্ড অথবা 0.1 সেকেন্ড থেকে বেশি। অর্থাৎ একটি শব্দ যে প্রতিফলনকে বাধা পেয়ে 0.1 সেকেন্ডের মধ্যে যদি ব্যাক করে অথবা তার থেকে যদি বেশি সময় নিয়ে সেটা ব্যাক করে, তখন আমরা প্রতিধ্বনিটি শুনতে পাবো। তাহলে তার জন্য ন্যূনতম একটা দূরত্ব দেওয়া আছে, যে একটা নয়েজ একটা ডিসটেন্স কতটুকু হবে, সেটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে বাতাসের ক্ষেত্রে হবে 16.5। আর এই ফর্মুলা যেটা আছে আমরা সেটা অ্যাপ্লাই করব 2d = vt, যেখানে d হচ্ছে ডিসটেন্স, v হচ্ছে ভেলোসিটি, t তো আছে টাইম। আর তখন আমাদের যদি বেগ এবং সময়ের মধ্যে যে সম্পর্কটি আছে সেটার ফর্মুলা এটি, যেটা আমরা v প্রপোর্শনাল √t থেকে পেয়েছি। যে কোনো একটি শব্দের বেগটা তার তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। তাপমাত্রা যত বাড়বে তার ভেলোসিটি তত বাড়বে। আমরা ইনিশিয়ালি 0 ডিগ্রি সেলসিয়াস বাতাসের ক্ষেত্রে এটা ধরে নিব। তাহলে দেখি যে নভেম্বর 2023 এ যে প্রশ্নটা আসছে এটি হচ্ছে, একটি বালক একটি পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে একটি শব্দ করার 0.5 সেকেন্ড পর সে প্রতিধ্বনি শুনতে পায়। তারপর সেই স্থান থেকে এত মিটার অর্থাৎ 10.32 মিটার যদি সে এগিয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে সে প্রতিধ্বনি শুনতে পাবে। সেই টাইমটা হচ্ছে 0.44 সেকেন্ড। তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রশ্নটা গতে বলা আছে বায়ুমণ্ডলে শব্দের বেগ কত। তাহলে আমাদের বেগ বের করতে হবে, v এর ভ্যালুটা বের করতে হবে। এখন দুইটা কন্টেন্ট দেওয়া আছে, এটার জন্য যদি আমরা একটা ডায়াগ্রাম আঁকি দেখি, তাহলে গয়ের ক্ষেত্রে আমরা একটা ডায়াগ্রাম এঁকে দেখি। যেহেতু পাহাড়ের কথা বলা আছে, তাহলে এটা ধরে এটা হচ্ছে একটা পাহাড়। তাহলে এখান থেকে সে কিছুটা দূরে প্রথমে দাঁড়িয়ে আছে, তুমি ব্যক্তিটি বা বালকটি দাঁড়িয়ে আছে এই বিন্দুতে দাঁড়িয়ে আছে, সে শব্দ উৎপন্ন করছে। উৎপন্ন করলে অবশ্যই শব্দটা যেহেতু প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা জানি শব্দটা পাহাড়ে যে বাধা পেয়ে সে ব্যাক করবে। তাহলে পাহাড়ে যে বাধা পেয়ে ব্যাক করার জন্য তার একটা সময় লাগছে এখানে 0.5 সেকেন্ড। তাহলে এই যে ডিসটেন্সটা আছে অর্থাৎ এই বিন্দুতে বালক শব্দ উৎপন্ন করে, তাহলে এটা হচ্ছে সোর্স। তাহলে এখান থেকে শব্দটা উৎপন্ন হয় পাহাড়, তাহলে এটা হচ্ছে পাহাড়, পাহাড়ে বাধা পেয়ে শব্দটা ফেরত আসছে। তাহলে এটার একটা ডিসটেন্স ধরে নিই আমরা, এটা হচ্ছে x। সেই ক্ষেত্রে আবার হচ্ছে সেই স্থান থেকে 10.32 মিটার এগিয়ে গেলে, তাহলে সে এই বিন্দুতে আগে ছিল, সেখান থেকে পাহাড়ের দিকে এগিয়ে যাওয়া বলতে পাহাড়ের দিকে এগিয়ে যাওয়ার সে আরেকটা প্রতিধ্বনি শুনবে। তাহলে ধরে আমরা এখান থেকে সে কোথায় গিয়ে গেছে 10.32 মিটার এগিয়ে যে ধরে সে বি বিন্দুতে গেছে। বি বিন্দুতে গেলে এখানে যে সে আবার কি করছে, শব্দ উৎপন্ন করছে। আবার উৎপন্ন করলে সে বিতে দাঁড়িয়ে যদি শব্দ উৎপন্ন করে, তাহলে শব্দটি আবার পাহাড়ে যে বাধা পেয়ে আবার ব্যাক করবে। ব্যাক করলে সে শুনতে পায়, তার একটা টাইম দেওয়া আছে 0.44 সেকেন্ড দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে যদি দেখি এখানে ডিসটেন্সের ক্ষেত্রে যদি আমরা এখানে দেখি, এর মধ্যে পাহাড়ের যে দূরত্ব সেটা হচ্ছে x। তাহলে এর মধ্যে সে b তে এগিয়ে গেছে এত মিটার। তারপর আমরা যদি দেখি সে b তে যখন দাঁড়িয়ে শব্দ উৎপন্ন করছে, পাহাড়ে যে পাহাড় থেকে আবার ফেরত আসছে, তাহলে এই ডিসটেন্সটা কতটুকু? পুরোটা যদি x হয়, তাহলে আমরা এখানে বলতেই পারি এটি এই ভ্যালুটা হচ্ছে আমাদের x থেকে 10.32। এটা বাদ দিলে আমরা b হতে পাহাড়ের যে দূরত্বটি আছে সেটি পেয়ে যাব। যেহেতু প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা এই ফর্মুলাটি অ্যাপ্লাই করব 2d = vt, সেই ক্ষেত্রে আমাদের দূরত্ব লাগবে। তাহলে যদি আমরা দেখি গয়ের ক্ষেত্রে যদি দেখি বায়ুমণ্ডলের শব্দের বেগ, তাহলে আমরা ধরে নিই এটি ধরি a বিন্দু হতে পাহাড়ের দূরত্ব, যেটা আমরা ডায়াগ্রামে ইন্ডিকেট করছি, এটা হচ্ছে x। তো a বিন্দু হতে পাহাড়ের দূরত্ব হচ্ছে x। আবার সেম এটি b বিন্দু হতে পাহাড়ের দূরত্ব, যে 13 মিটার এগিয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে দূরত্ব হচ্ছে x থেকে যত মিটার এখানে 10.32
দূরত্ব বের করলাম। তাহলে এই ক্ষেত্রে যে প্রতিধ্বনি শোনার সময়টা দেওয়া আছে, এই ক্ষেত্রে যদি আমরা বের করতে যাই শব্দের বেগ v হলে আমরা প্রথম ক্ষেত্রে দেখি প্রতিধ্বনি শোনার একটা টাইম বলে দিচ্ছে এখানে যে সে 0.5 সেকেন্ড পরে প্রতিধ্বনিটি শুনতে পায়। তাহলে যদি প্রথম ক্ষেত্রে দেখি প্রতিধ্বনি যে ফর্মুলাটি আছে সেটা যদি আমরা অ্যাপ্লাই করি 2d vt, যেহেতু এটা প্রথম ক্ষেত্রে টাইমটা হচ্ছে t1, আর যেহেতু একটাই মাধ্যম এখানে তাহলে ভেলোসিটি দুইটার জন্যই v হবে। তাহলে এখানে যেহেতু আমরা ধরে নিচ্ছি এখানে দূরত্ব, এতে যখন শব্দ উৎপন্ন করবে তার দূরত্বটা হবে x, আমরা বলতে পারি 2x v, t এর ভ্যালুটা আছে 0.5 দেওয়া আছে। তো আমরা এখান থেকে x এর ভ্যালুটা পাচ্ছি 0.5 v ডিভাইডেড বাই 2, x এর মানটা এখান থেকে এটা লিখি। দেন সেম কথাটা যদি আমরা দেখি সেই মুহূর্তে b তে এগিয়ে যে আবার শব্দ উৎপন্ন করছে, দেন সে পাহাড়ে বাধা পেয়ে আবার ফেরত আসবে, তাহলে আমরা বলতে পারি দ্বিতীয় ক্ষেত্রে সেম ফর্মুলা 2d vt2, যেহেতু এই ক্ষেত্রে টাইমটা ভিন্ন হবে, সে যেহেতু পাহাড়ের কাছে গেছে তাহলে পাহাড়ের কাছে যাওয়ার জন্য তার সময় যেটা লাগছে সেটা পূর্বের থেকে কম, যেহেতু দূরত্ব কম হয়েছে শব্দ তাড়াতাড়ি ব্যাক করবে, আর এতে যেহেতু সে দূরে দাঁড়িয়ে আছে এজন্য শব্দটি যে আবার ফেরত আসতে তার টাইমটা বেশি লাগছে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে 2d vt, তাহলে এই ক্ষেত্রে আমরা যদি দেখি d এর ভ্যালুটা যদি দেখি b হতে পাহাড়ের যে দূরত্ব আছে সেটি x 10.32 কিন্তু v এর ভ্যালু তো সেম, এটা আগেরটা 0.44। তাহলে আমরা যদি এখানে দেখি x এর যে ভ্যালুটা আছে আমরা পূর্বে যেটা পেয়েছি প্রথম ক্ষেত্রে সেটি যদি অ্যাপ্লাই করি 0.5 v ডিভাইডেড বাই 2 10.32 0.44 v, 2 দ্বারা এখান থেকে গুণ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি 2 2 কেটে যাচ্ছে 0.5 v, 2 দ্বারা যদি এখানে আমরা এই গুণ করি 20.64, তাহলে এখানে 0.44 v। তাহলে v গুলো যদি একদিকে আনি 0.5 v minus 0.44 v is equal, এটা অপোজিটে গেলে 20.64। তাহলে যদি দেখি এখান থেকে এটা যদি আমরা বিয়োগ করি, এখানে যদি আমরা বিয়োগ করি যে 0.5 আছে এখানে 0.5 থেকে 44 যদি বাদ দিই আমরা এখানে 6 হয়ে যাচ্ছে 0.06 একটা মান পাচ্ছে এখান থেকে 0.06 v is equal to 20.64। তাহলে আমরা v ইকুয়াল এখানে ক্যালকুলেশন করি এটি 0.06, তাহলে v এখানে ক্যালকুলেশন করলে একটা মান পাচ্ছি সেটি হচ্ছে 344 ms ইনভার্স 1। তাহলে সুতরাং আমরা দেখেন এখানে পেয়ে গেলাম যে আমাদের বায়ুমণ্ডলে যে শব্দের বেগটা বের করতে বলছে তার ভ্যালুটা হচ্ছে এটি। সুতরাং বায়ুমণ্ডলে শব্দের বেগ 344 ms ইনভার্স 1। আমাদের গতি কিন্তু এটি চেয়েছে যে বায়ুমণ্ডলে শব্দের বেগ কত আছে। তাহলে ডায়াগ্রামটা বোঝা খুব ইম্পর্টেন্ট, যে প্রতিধ্বনির ক্ষেত্রে ডায়াগ্রামটা বুঝতে হবে যে কোথায় কি বলছে এখানে। দেন আমরা যদি দেখি এটাই যে সেকেন্ড যেটা আছে, বালকটি শব্দ উৎপন্ন করার পর 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে গেল, মানে সে যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে 70 মিটার সামনে সে এগিয়ে যাবে পাহাড়ের কাছে, তাহলে সে আরো পাহাড়ের দিকে কিন্তু 70 মিটার এগিয়ে যাচ্ছে। তারপরে বলছে এখানে প্রশ্নটা বলছে বালকটি আসলে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। তাহলে আমাদের দেখতে হবে আসলে সে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা। প্রতিধ্বনি শোনার একটা শর্ত যেটি আমরা টাইপ দিয়ে যদি বলি t এর ভ্যালুটা 0.1 হতে হবে অথবা তার থেকে বড় হতে হবে। তো আমাদের মেইন কনসেপ্টটা হচ্ছে এখন আগে ডিসটেন্সটা বের করতে হবে। বালকটি প্রথমে এতে দাঁড়িয়ে আছে, তাহলে এই মধ্যে পাহাড়ের যে দূরত্বটি আছে সেটা আগে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। দেন 70 মিটার গেলে সে কোথায় দাঁড়িয়ে আছে সেটা দেখব।
দেন আমরা যেটা আছে এখানে এই ফর্মুলা অ্যাপ্লাই করে টিটা বের করব। তো এটার জন্য যদি দেখি আবার করে নতুন করে যদি ডায়াগ্রামটা আঁকি আমরা, ধরে এটি পাহাড়, এতে বালকটি দাঁড়িয়ে আছে, শব্দটি যে আবার ব্যাক করবে শব্দটি। তাহলে সেই ক্ষেত্রে আমরা গ হতে পাই শব্দের বেগ অর্থাৎ v এর ভ্যালুটা আমরা পেয়েছি। তাহলে এ হতে পাহাড়ে যে শব্দটি আবার আসছে তার যেহেতু মাধ্যম একই, অর্থাৎ এই মাধ্যমের বেগ কত আছে সেটা ভ্যালুসিটি আমরা পেয়েছি। তাহলে বলে দিচ্ছে একটি শব্দ উৎপন্ন করার এত সেকেন্ড পরে, তাহলে এ বিন্দুতে বালকটি দাঁড়িয়ে শব্দ উৎপন্ন করছে, এ হতে পাহাড়ে বাধা পেয়ে, তাহলে যে আবার সে ব্যাক করছে তার সময়টা লাগছে এখানে 0.5 সেকেন্ড। তাহলে এই যে সময়টা জানি আমরা এখানে t এর ভ্যালুটা জানি, ভেলোসিটি পেয়ে গেছি, আমরা ডিসটেন্সটা বের করব। আগে বের করতে হবে বালকটি আসলে পাহাড় থেকে কতটুকু দূরে দাঁড়িয়ে শব্দ উৎপন্ন করেছিল। তাহলে সেটার ক্ষেত্রে যদি দেখি, তাহলে প্রথম ক্ষেত্রে যেহেতু প্রতিধ্বনির কথা আছে 0.5 সেকেন্ড পরে শুনতে পাই, তাহলে আমরা বলতেই পারি 2d = vt। যেহেতু আমরা দূরত্ব বের করতে চাচ্ছি d vt1 / 2। তাহলে প্রথম ক্ষেত্রে যখন উৎপন্ন করছে, যেহেতু বেগ আমরা পেয়েছি t এর ভ্যালুটা 0.5, দেন এখানে 2 এর মান, তাহলে আমরা এখান থেকে একটা দূরত্ব পেয়ে যাচ্ছি, এটা গুণ করলে 2 দ্বারা এটাকে ভাগ করলে 86 মিটার। তাহলে আমরা প্রশ্ন যদি এখানে দেখি, অর্থাৎ এখান থেকে যে দূরত্বটা আছে সেটা 86 মিটার। তাহলে 86 মিটার সামনে দাঁড়িয়ে বালকটি শব্দ উৎপন্ন করছে, তাহলে তখন সে এত সময় পরে শব্দটা শুনতে পারছে। এবার বলছে বালকটি শব্দ উৎপন্ন করার পর এত সেন্টিমিটার এত মিটার পাহাড়ের দিকে যদি সে এগিয়ে যায়, তাহলে সে দাঁড়িয়ে আছে পাহাড় থেকে এত মিটার দূরে। এখন সে কি করবে, শব্দ এ থেকে সে শব্দটা সৃষ্টি করবে। তাহলে শব্দের উৎসটা হচ্ছে এতে উৎপন্ন করার পর শব্দটি সে কি করবে, এখান থেকে সে সামনের দিকে যাচ্ছে 70 মিটার পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছে, তার মানে সে পাহাড়ের কাছে যাচ্ছে। কাছে এগিয়ে গেলে যেই জায়গাতে সে যাবে সেই জায়গা থেকে সে প্রতিধ্বনি শুনবে কিনা। ধরি এখান থেকে সে এ হতে বি তে যাচ্ছে, অথবা যেহেতু বি আগে ইন্ডিকেট করছি সি ধরি, এ হতে সি সে কত মিটার যাচ্ছে, 70 মিটার। শব্দ কিন্তু উৎপন্ন হয়েছে এই বিন্দুতে, এতে উৎপন্ন হওয়ার পরে শব্দটি কিন্তু সামনের দিকে যেতে থাকবে। এখন ওই বালকটি এ হতে 70 মিটার সামনের দিকে যে সে সি তে আছে, তাহলে শব্দ একবারে যাবে যে পাহাড়ে বাধা পেয়ে শব্দটি কিন্তু সি তে আসতে হবে, সি তে আসবে। এখন কথা হচ্ছে সে শুনতে পারবে কিনা দেখতে হবে। তাহলে আমাদের এই ক্ষেত্রে শব্দ এই হতে পাহাড়ে যে বাধা পেয়ে আবার কোথায় ব্যাক করবে, সি তে। তাহলে টোটাল কতটুকু পথ যাচ্ছে এবং যতটুকু পথ যাচ্ছে এবং যে তাকে এখানে ফেরত আসতে টাইমটা কতটুকু লাগে। কারণ আমরা প্রতিদিনের ক্ষেত্রে টাইমের একটা ব্যাপার আছে যে t এর ভ্যালুটা আমরা 0.1 সেকেন্ডের থেকে বড় অথবা তার সমান হয় কিনা সেটি দেখতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের দূরত্ব লাগবে যে টোটাল কতটুকু যাবে। যেহেতু এখানে ভেলোসিটি পেয়েছি আগে আমরা 344 পেয়ে গেছি, তাহলে সেই ক্ষেত্রে দেখব যে সি তে সে যখন যাচ্ছে কতটুকু টাইম লাগছে শব্দে সি তে পৌঁছানোর জন্য। তাহলে এই ক্ষেত্রে যদি দেখি বালকটি এ বিন্দু হতে 70 মিটার এগিয়ে সি বিন্দুতে গেলে, যদি আমরা এখান থেকে এটা মান ধরি d, সি বিন্দুতে গেলে সিডি ইকুয়াল পুরোটা হচ্ছে 86। তাহলে 86 থেকে সে কতটুকু গেছে, 70 মিটার। তাহলে সে পাহাড় থেকে কতটুকু দূরে আছে, পুরোটা যদি 86 হয় 70 এখান থেকে যদি আমরা মাইনাস করি, তাহলে এখান থেকে একটা মান পেয়ে যাচ্ছি সিডি ভ্যালু 86 মাইনাস 70। সে পাহাড় থেকে 16 মিটার দূরে আছে।
তাহলে এই ব্যক্তিটা অর্থাৎ বালক যে আছে, বালকটা আসলে পাহাড় থেকে 16 মিটার দূরে অবস্থান করতেছে। এখন দেখতে হবে তার দূরত্ব এটি। এখন দেখতে হবে শব্দটি টোটাল কতটুকু পথ যাবে। তাহলে শব্দের ক্ষেত্রে শব্দকে মোট অতিক্রম করতে হবে, মোট অতিক্রম করতে হবে। তার ডিসটেন্স যদি আমরা এখান থেকে দেখি, আমরা d ইকুয়াল যদি কাউন্ট করি, এটি টোটাল dটা a হতে সে শব্দটি পাহাড়ে যাবে, অর্থাৎ সে d বিন্দুতে যাবে, d তে যাবে, তারপর টোটাল কতটুকু আগে যাবে, 86 মিটার যাবে। যে আবার কি করবে, ব্যক্তিটি অর্থাৎ বালকটি c তে দাঁড়িয়ে আছে, তাহলে c এর কাছে আসবে, তাহলে টোটাল তাকে কতটুকু যেতে হবে, 86, যে আবার কতটুকু আসতে হবে, 16 মিটার। তাহলে সেই ক্ষেত্রে আমরা 86 প্লাস 16 মিটার 102 মিটার। তাহলে সেই ক্ষেত্রে তাকে শব্দটি টোটাল কতটুকু পথ অতিক্রম করতে হবে, 102 মিটার পথ অতিক্রম করতে হবে। শব্দের কিন্তু নির্দিষ্ট একটা ভেলোসিটি আছে, সে এই ভেলোসিটি নিয়ে কিন্তু এর মধ্যে d তে যে বাধা পেয়ে আবার সে c তে ওই ব্যক্তিটির কাছে আসবে। দেখো সেই ক্ষেত্রে তার টোটাল টাইম কতটুকু লাগে। দেখো আমরা টাইমটা 0.1 সেকেন্ডের থেকে কম লাগে নাকি বেশি লাগে। তাহলে সেই ক্ষেত্রে যদি দেখি এখানে, তাহলে প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে যে ফর্মুলাটা আছে আমরা এটি অ্যাপ্লাই করব। তাহলে আমরা জানি 2d vt। এখানে 2d বলতে বোঝায় টোটাল দূরত্বটা। তাহলে টোটাল দূরত্ব আমরা কত পেয়েছি, 102 মিটার পেয়েছি। তাহলে আমরা এখান থেকে শুধুমাত্র d দ্বারা ইন্ডিকেট করতে পারবো। তাহলে আমরা বের করব d, তাহলে t d ডিভাইডেড বাই v। তাহলে এখানে প্রত্যেকটি মান যেহেতু আছে, এখানে আমরা d এর মান পেয়েছি 102 মিটার, v পেয়েছি 344, 102 344। ক্যালকুলেট করলে আমরা একটা মান পাবো এখান থেকে 0.297 সেকেন্ড পেয়েছি। তাহলে এখান থেকে একটা টাইম পাচ্ছি যে শব্দটি, আর আমরা প্রতিধ্বনির ক্ষেত্রে কিন্তু 2d vt লিখি, কারণ আমরা জানি যে কোন একটা জায়গা থেকে শব্দ উৎপন্ন করে একটা প্রতিফলন পৃষ্ঠে যে বাধা পেয়ে যদি দূরত্ব d হয়, এর মধ্যে শব্দ উৎপন্ন করে d অর্থাৎ প্রতিফলনকে বাধা পেয়ে আবার ব্যাক করে, যে কারণে আমরা টোটাল দূরত্ব লিখি হচ্ছে 2d। তাহলে এখানে 2d দ্বারা এটাই বুঝতে হবে যে টোটাল দূরত্বটা। এই ক্ষেত্রে যদি আমরা দেখি টোটাল দূরত্ব আমি শুধু d দ্বারা ইন্ডিকেট করছি। d বলতে এর মধ্যে পাহাড়ে বাধা পাবে, তার মানে সেটা 86 মিটার যাবে, দেন পাহাড়ে বাধা পেয়ে সে আবার c তে ফেরত আসলে আরো 16 মিটার, তাহলে তাকে টোটাল 102 মিটার পথ অতিক্রম করতে হয়। তাহলে ওই শব্দকে 102 মিটার পথ আসতে তার সময়ের প্রয়োজন কতটুকু, 0.297 সেকেন্ড। আমরা জানি t এর ভ্যালুটা শর্ত হচ্ছে t এর গ্রেটার দেন ইকুয়াল 0.1 সেকেন্ড হতে হবে। তাহলে আমরা যেহেতু এখানে পাচ্ছি t গ্রেটার দেন 0.1 সেকেন্ড, সুতরাং c বিন্দুতে ওই ব্যক্তিটি প্রতিধ্বনি শুনতে পাবে। সুতরাং বালকটি প্রতিধ্বনি শুনতে পাবে। যেহেতু প্রতিধ্বনির শর্ত যেটি আছে, শোনার শর্ত যেটি আছে সেটি মেইনটেইন করছে, তাহলে বালকটি সে প্রতিধ্বনি শুনতে পাবে। প্রতিধ্বনির ক্ষেত্রে মেইন জিনিসটা হচ্ছে ডায়াগ্রামটা বোঝা, যে ডায়াগ্রামে টোটাল কতটুকু পথ যাচ্ছে, সেটি যেতে তার টোটাল সময় কতটুকু লাগছে, সেই সময়টা দেখলে ইজিলি পারা যাবে যে বালকটি আসলে প্রতিধ্বনি শুনতে পাবে কি পাবে না। তাহলে আমরা এইভাবে এটি করতে খুব ইম্পর্টেন্ট এই ম্যাথটা। তাহলে এই